हेलो फ्रेंड्स, गुड मर्निंग। त्रिशा आनंद महल नतून और एक भिडियोते अपन सबा के अनेक अनेक वेलकाम जानाच्छी। आशा करछी बंधुरा सबाई खूब खूब भालो आछेन। तो आज के सकाले अनेकटा सकाले उठे घूम थेके, तो उठे संगे संगे कैमेराटा अन कर दिए और भिडियोटा स्टार्ट कर दिए। तो चलुन बंधुरा भिडियोटा देखते थाकुन। आज के एखन बजे प्राय सातटा, एखनो बजेनि, 6:30 मतो बजे। तो भिडियो देखते थाकुन। ए भिडियो एखान थेके स्टार्ट करछी, सकाल थेकेई स्टार्ट करछी। तो आशा करछि बंधुरा भिडियो अपन खूब खूब भालो लागबे। तो एखोनो डोडो घुमोच्छे, बाबा मा सबाई उठे गेछे। तो जारा आमार भिडियो कन्टिन्यू देखछेन तारा जानेन एखोनो आमार बाड़ीते आमार बाबा मा आछे। तो बाड़ीते बाबा मा थाके माने कतटा आनंदेर, कतटा निश्चिन्तेर सेटा सबाई निश्चय जानेन जारा आमार मतो हाउसवाइफ। तो एखोन मा गेछे बाथरूमे, बाबा गेछे पान खेते। तो बाबार खूब पानेर नेशा, तो सेइजन्य पान खेते गेछे बाबा। आर सेइ सुजोगे आमि एखाने टेबिलटा एकटु परिष्कार करे निच्छि। तो टिफिनेर ओइदिके व्यवस्था करते हबे, आर मा स्नान टान करे एसे आमाके एकटु हाते हाते हेल्प करे देबे। तो एखन चाटा करे निच्छि। आर सकाले उठेई बाबा चा करे नेय, बाबा माने आमार बाबा चा करे आमार शोशुर मशाइकेओ दिये देय आर बाबाओ खेये नेय। तो सकाले ओदेर एकबार चा खाओया होये जाय। तो तारपरे आमि घुम थेके उठार परे आबार एकबार चा बानाई, सेटा आबार बाबा खाय, माने शोशुर मशाइ खाय ना, बाबा खाय आर आमार हाजबेंड खाय। तो ओरा दुजने खाए। तो एखन आमि ओदेर दुजनेर जन्य चा बानाच्छि। आर सबाई एखन लिकार चाई खाई, आर दूध चा पुरोपुरी एखन बन्ध हये गेछे बाड़िते, सबाई लिकार चाई खाए। तो एखन देखते थाकुन बंधुरा ए भिडियोटा शेष पर्यन्त। अनेक अनेक व्यस्ततार मध्ये आछि, कतटा कि भिडियो करते पारबो बुझते पारछि ना। आर आजके बंधुरा मटन रान्ना हबे, आर बाबार हाते स्पेशाल मटन, आमार भीषण भीषण प्रिय। माने आमार बाबा रान्ना बान्नाय खूब पारदर्शी, भीषण रान्ना करते भालोबासे। तो बाबा आज के मटन रान्ना करबे आर आमार हजबैंड गिये मटनटा किने आनबे। हजबैंड आर बाबा दुजनेई जाबे, तो गिये किने आनबे। तो आज के भाबछि आमरा आपनादेर संगे आमार बाबा रान्ना करा माने रेसिपिगुलो शेयर करब। माने रेसिपि मटनेर रेसिपि आर किछु नेई, जे रकम रान्ना, तो रान्नाटाई आपनादेर संगे शेयर करब। तो आर माओ आज के पिठे पुली बानाबे, तो सेटाओ आपनादेर संगे शेयर करार चेष्टा करब। तो एखन एतटाई व्यस्ततार मध्ये आछि, सेइभाबे ठिकमतो भिडियो बानाते पारछि ना। तो प्लिज बंधुरा एकटु पाशे थाकुन आमार, तो একটু অ্যাডজাস্ট করে চলুন, আমার একটু পাশে থাকুন, আমাকে একটু হেল্প করুন, না হলে আমি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিতে পারবো না। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। এখন চা হয়ে গেছে, তো এখন ওদেরকে চা বানিয়ে দিচ্ছি। তো তারপর যাব টিফিন টিফিন বানাবো। তো টিফিনটা বানিয়ে একদম তারপরে আপনাদেরকে দেখাবো যে আজকে কি কি টিফিন বানিয়েছি। মোটামুটি টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি ডাইনিং টেবিলে, সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমার বরের খাওয়া দাওয়া মানেই ব্যাস ওর সঙ্গে মোবাইল চাই, ও সিনেমা দেখতে দেখতে বা এটা ওটা ভিডিও দেখতে দেখতে খাওয়া দাওয়া করে। তো ও বসে গেছে। আর এখানে দেখুন মিষ্টি আছে, এই মিষ্টিটা কালকে একজন মানে আমার হাজবেন্ডের কলিগ এসেছিলেন বাড়িতে, তো উনি এনেছিলেন মিষ্টিটা, ভীষণ ভালো মিষ্টি একটা। তো এটা ফ্রিজে ছিল, এই মিষ্টিটা আগে মানে কালকে নিয়ে এসেছিলো আমার বর। তো এই মিষ্টিগুলো ভেজেছিল, বের করেছি ফ্রিজ থেকে। এটা ভেজেছি ডালের বড়া, বিউলির ডালের বড়া। আগের দিন যেই বড়াটা ভেজেছিলাম, তো সেটাই আজকে আবার ভেজেছি বড়া, আর তার সঙ্গে বানিয়েছি ঘুগনি। তো বন্ধুরা আজকে ঘুগনিটা বেশ ভালোই হয়েছে, একদম গাঢ় গাঢ় হয়েছে, বেশ সুন্দর হয়েছে, টেস্টটা এত ভালো হয়েছে। খুব রিচ না, কিন্তু খুব রিচ না, কিন্তু তাও টেস্টটা ভীষণ ভীষণ ভালো হয়েছে ঘুগনিটা। তো আজকে ঘুগনিটা খেয়ে সবাই খুব প্রশংসা করছে। আর আমার বর তো শুধু আমাকে খেপাচ্ছে যে তোমার বাবা মা আছে বলে তুমি ভালো ভালো রান্না করছো। তো যাই হোক, এখানে মোটামুটি টিফিন হয়ে গেছে। তো এখন টিফিন খাওয়া হয়ে পুরো গুছিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি কিচেনে, রান্না বানাও স্টার্ট করতে হবে, কারণ অনেকটাই বেশ লেট হয়ে গেছে। তো এখানে এখানে শাক কেটেছি, কুমড়ো কেটেছি, পটল কেটেছি, আর কেটেছি কুঁদরি। তো এগুলো সব কেটেছি, একটা মিক্সড ভেজ হবে। আর এই যে মটন, মটনটা নিয়ে এসেছে বাবা আর বর গিয়ে। তো এখানে প্রায় 1200-1250 মতো মটন আছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। বাবা রান্না করছে, রান্না বাবা স্টার্ট করে দিয়েছে, এখানে মশলা কষা স্টার্ট করে দিয়েছে। এই যে রান্নার কথা বলতে হয় না বাবাকে, বাবা এতটাই রান্না করতে ভালোবাসে। তো শুধু জাস্ট একবার বলে দিলেই হবে, যে মনে করে দিলে যে বাবা এবার এসো তোমার রান্না শুরু হয়ে করে দাও, ব্যাস এবার বাবা শুরু করে দেয়। আর খুব তাড়াতাড়ি বাবা রান্না করে, আর এতটাই রান্না করতে ভালোবাসে যে ব্যাস সব কিছু হাতের কাছে দিয়ে দিলেই আর কোনো চিন্তা করতে হয় না, খুব খুশির সঙ্গে আনন্দের সঙ্গেই বাবা রান্নাটা করে।
তো আজকে এই যে রান্না করা শুরু হয়ে গেছে, বাবা আজকে দুটো রান্নাই করেছে, আমাকে আর কিছু করতে হয় না। যদিও মাটন থাকলে আর কিছু চলে না সবজি, কিন্তু আমার শ্বশুরমশাই যেহেতু মাটন খায় না, তো সেই জন্য আবার সবজি রান্না একটা করেছি। তো একটাই সবজি রান্না করেছি, সেটা আবার কেউ খায়নি, মানে মটনটা দিয়েই সবাই খেয়ে নিয়েছে, আর কেউ সবজি খায়নি। তো তার সঙ্গে একটু স্যালাড প্যালাড এইসব কেটেছিলাম। তো এইদিকে দেখুন বাবা মা দুজনেই রান্নার জোগাড় যন্ত্র করছে, আর আমি ওদিকে ডোডোকে খাওয়াচ্ছিলাম বা টুকটাক কিছু করছিলাম। তো তার সাথে আমি ভিডিও বানাচ্ছি, তো টুকটাক এটা ওটা হাতের কাছে পৌঁছে দিচ্ছি, তো এরকমই করছি। তো দেখুন মোটামুটি এখানে রান্নাটা হয়ে গেছে, যে প্রেশার কুকারটা, মানে আমার ইলেকট্রিক যে প্রেশার কুকারটা আছে, তো ওটাতে করে বাবা রান্নাটা করেছে। তো দেখুন কত সুন্দর লাগছে, ঝোলটা এত এত ভালো হয়েছে, আর খুব সুন্দর একটা কালার হয়েছে। তো বাবা এমনি কোনো কালার দেয় না রান্নাতে, কিন্তু তাও খুব সুন্দর কালার কীভাবে করতে হয় তারা, মানে বাবারা খুব ভালো জানে চিনি টিনি দিয়ে কীভাবে সুন্দর করে রান্নার কালার করতে হয়। তো দেখুন একদম টুকটুকে লাল কালার, কত সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ ভীষণ ভালো হয়েছিল মাটনটা। আর এদিকে দেখুন মা বানাচ্ছে পিঠে, তো পিঠেটা একটা সামনের বাড়ির একজনকে দেবো আর একজনকে দেবো, দুজনকে দেওয়ার আছে, সেই জন্য মা এই পিঠেটা আগেও বানিয়েছিল, তো আজকে আবার বানাচ্ছে পিঠেটা। তো এটা হচ্ছে এই বাদামগুলো খোসা ছাড়াচ্ছে এখানে। আর আমার মা পিঠে বানাতে ভীষণ ভালোবাসে, মিষ্টি আচার নানা রকম ধরনের পাঁপড় এইসব বানাতে ভীষণ ভীষণ ভালোবাসে। তো এখানে বানানো শুরু হয়ে গেছে, মার পিঠে অনেকটাই হয়ে গেছে, আর ওদিকে বাবার রান্নাও একদম কমপ্লিট। তো আজকে দুটো রান্নাই বাবা করেছে, আমাকে আর রান্নাতে হাত লাগাতেই হয় না। তো আমি শুধু এখানে ভিডিও করে যাচ্ছি, মা কী করছে বাবা কী করছে এইসব ভিডিও বানিয়ে যাচ্ছি। তো আজকে খাওয়াটা খুবই জমে যাবে, এখন যদিও খুব একটা বেলা হয়নি, তো তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। আর আমার এই প্রেশার কুকারটা এত এত কাজে যায় বন্ধুরা, প্রচুর কাজে দেয়, তো রান্নাগুলো এত তাড়াতাড়ি হয়ে যায়, খুব ইজিলি হয়ে যায়। তো এই দেখুন এই কুকারটাতেই আবার পিঠে বানাচ্ছে, মানে একটু আগে বানিয়েছিল বাবা মাটন, তো মা আবার এখানে পিঠে বানাচ্ছে। কুকারটা ভীষণ আমার কাজে দেয়, তো এটা আমার মাসি শাশুড়ি আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে। তো মাসিকে কী বলি আমি, ধন্যবাদ জানাবো জানি না, অবশ্য মাসিকে ধন্যবাদ জানানোর দরকারই হয় না, মাসি এমনিতেই খুব ভালোবাসে। তো এখানে মোটামুটি সব রান্নাগুলো নিয়ে চলে এসেছি, এখানে আমি খাবারগুলো বেড়ে দিচ্ছি সবাইকে। ডোডোর আর বাবার খাওয়া হয়ে গেছে, মানে আমার শ্বশুরমশাই আর ডোডোর খাওয়া হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দিলে একটা নিশ্চিন্ত আমি। তো ওদের যেহেতু একটু তাড়াহুড়ো থাকে, আর সেই জন্য ওদেরকে খাইয়ে দিলে একটু নিশ্চিন্ত আমি থাকি। তো তারপরে আমরা সবাই মিলে এখানে বেড়ে নিচ্ছি, আর সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে, তবে খুব বেশি দেরি হলে আবার আমার ভালো লাগে না, তো টাইমের মধ্যে হলে তাহলে ঠিক আছে। তো এখন প্রায় 12:30 মতো বাজে, তো আমরা 12:30 থেকে 1টার মধ্যেই প্রায় মানে ডেলি খাওয়া দাওয়া হয়ে যায়। আর বাবাকে আর ডোডোকে, মানে আমার শ্বশুরমশাইকে আর আমার ছেলেকে, ওদেরকে 12:00 মধ্যে খাইয়ে দিই। তো ওদের আধ ঘন্টার মধ্যে সব টেবিল পরিষ্কার করে আবার আমরা খেতে বসে পড়ি এইভাবেই। তো এইভাবে করে বসে পড়েছি, দেখুন আমি সবাইকে দিয়ে দিচ্ছি। সবাই তো আজকে মাটন রান্নাটা খুবই প্রশংসা করছে, আর আমার তো বাবার হাতে রান্না, যে কোনো রান্না বাবা মার হাতে, আমার যে কোনো রান্না আমার যেন মনে হয় অমৃত, মানে আমি অমৃত খাচ্ছি এরকম মনে হয়। বাবা মার হাতের রান্না আজ ভালো হচ্ছে না, কোন ছেলে মেয়ে না ভালোবাসে, তাই না? ভালোবাসে না এরকম ছেলে মেয়ে নেই। তো প্রত্যেকটা ছেলে মেয়ে বাবা মার হাতে রান্না ভীষণ ভালোবাসে, বেশিরভাগ মার হাতে। তো বাবারা যেহেতু কম রান্না করে সেই জন্য মার হাতে, আর আমার বাবা যেহেতু সবসময় রান্না করে, তো সেই জন্য বাবা মার হাতে রান্না আমার ভীষণ ভীষণ প্রিয়। কিছু কিছু রান্না আছে আমি যতই ভালো করার চেষ্টা করি না কেন, কিন্তু আমি দেখেছি সেটা বাবার হাতে কি মার হাতে পুরো যেন একটা অন্য স্বাদ, সেই স্বাদটা আমি পাই না নিজের হাতে। সে বাবা হয়তো অনেক কম মশলা বা অনেক ক্যাজুয়ালভাবে রান্নাটা করেছে, অনেকটা ইজিলিভাবে, আমি হয়তো অনেক রসিয়ে কষিয়ে মশলা দিয়ে করেছি, কিন্তু তাও হয় না। তো এখন মোটামুটি খাওয়া দাওয়া শেষে এই যে চলে এসেছি বেডরুমে, ব্যাস দৌড়ো শুরু হয়ে গেছে দৌড়াতে। আমার বাবার গা চটকেও রাখে না, আমার বাবা যখন থেকেই এসেছে বাবার গা এইভাবে চটকিয়ে বাবাকে ভীষণ বিরক্ত করা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন সবাই খুব খুব ভালো থাকুন, সবাই ভীষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন, হ্যাপি থাকুন, টাটা।